হে গাইস, কি অবস্থা? কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমার নতুন স্পোর্টস বাইক নিয়ে এটা আমার প্রথম ট্যুর হতে যাচ্ছে। তবে না, এটা কোনো বড় বা লং ট্যুর না, এটা হচ্ছে খুবই কাছের একটা ট্যুর। অর্থাৎ আমি তো মিরপুরে থাকি, মিরপুর থেকে বেরিবাদে রিভার প্যারাডাইস নামে একটা, ওইখানে কি ওটা রিসোর্ট হবে না কি হবে আমি কিছুই জানি না। ভাই ব্রাদার যারা আছে 60 ফিটে, যাদের সাথে সবসময় ওঠা বসা করি, তারা একটা গেট টুগেদারের আয়োজন করছে। অর্থাৎ গেট টুগেদারটা হচ্ছে ব্রাদার্স ইন আর্ম, মানে এই গেট টুগেদারের নাম দিছে। তো ব্রাদার্স ইন আর্ম নামে আমরা ভাই ব্রাদার বন্ধুবান্ধব যারা আছি সবাই মিলে ছোটোখাটো একটা আয়োজন করছি। সেটা হচ্ছে যে আমরা যাবো যে যার মতো অফিস শেষ করে যে যার মতো কাজে যাবে, গিয়ে ওইখানে সকালবেলা আবার কেউ ভাই ব্রাদার আছে, ওইখানে প্রান্ত ভাইরা আছে, বাকি সবাই আছে। তারা যেটা করতেছে হচ্ছে খাসি কিনছে বাজার থেকে, বাজারঘাট করছে, একটা পিকনিকের আয়োজন আর কি। একটা ভাই ব্রাদারের পিকনিক বলা যায়। ব্রাদার্স ইন আর্ম এই নামের মধ্যেই তো সব কিছু লুকায়িত আছে, আর নতুন করে সংজ্ঞা দেওয়ার কিছু নাই। তো ঘটনা হলো এর জন্য যাচ্ছি, অলরেডি অনেকে ওখানে আছে, আর আমি যাচ্ছি পরে, আবার অনেকে আমার পরেও আসবে আর কি। আর সকাল থেকে অনেকে কষ্ট করতেছে। তো এই হচ্ছে ঘটনা। তো চলেন যাই, এখন অলমোস্ট বাজে হচ্ছে বিকেল 4:30টার মতন, আর এর জন্য আলো কিছুটা কমে গেছে। তো ওখানে গিয়ে তারপরে হচ্ছে আবার কথা হচ্ছে, চলেন আগাইতে থাকি। আমি এর আগে যেহেতু স্পোর্টস বাইক পার্মানেন্টলি ব্যবহার করি নাই, ইউজ করছি অন্য কারোটা, কিন্তু নিজে ব্যবহার করি না। তো যার কারণে আমার ক্যামেরা অ্যাঙ্গেল কীরকম আসতেছে আমি জানি না। যদি ক্যামেরা অ্যাঙ্গেল এলোমেলো আসে বা উল্টো আসে তাহলে কালকে ঠিক করতে হবে। আপাতত এই ব্লগটা আপনাদেরকে এইভাবেই দেখতে হবে, কারণ কম্পিউটার বাইকের ক্যামেরা অ্যাঙ্গেলটা হচ্ছে এই যে এরকম, আর স্পোর্টস বাইকের হচ্ছে এই যে দেখেন আমি ঝুঁকে গেছি কতখানি। এখন ঝুঁকে যাওয়ার পরে আসলে ভিউটা কীরকম আসতেছে এটা নিয়ে আসলে সন্দিহান। সমস্যা নেই, ভিউ যদি খারাপ আসে এই ব্লগটায় দেখি তাহলে আগামী ব্লগে হচ্ছে ক্যামেরার ইয়াটা একটু উঁচু করে দিব। আর বেরিবাদ চলে আসছি অলরেডি, এখান থেকে আর বেশি সময় লাগার কথা না। আমাকে গুগল ম্যাপ লোকেশন দিয়েছে, আমি আগেও যাই নাই কখনো, শুধু নামটা দেখলাম যে রিভার প্যারাডাইস নামে হচ্ছে নামটা আছে। তো আশা রাখতেছি নদীর পাড়ে খুব সুন্দর একটা জায়গা হবে। ভাই ব্রাদার যেহেতু গেট টুগেদার করতেছে, এরকম সুন্দর একটা পরিবেশ। আর এখন অলরেডি বিকেলবেলা দেখেন জোস একটা পরিবেশ ধারণ করছে, সূর্য ডুবি, তার ভিতরে নদীর একটা অন্যরকম আবহাওয়া। যাই হোক, চলে আসছি মনে হয়। আমি আগে একটু দেখি গুগল ম্যাপ লোকেশনটা দেখি, নাহলে ঝামেলা হইতে পারে। হয়তোবা দেখা গেল ছাড়াই চলে গেলাম, আবার ব্যাগে আসো। এই রাস্তায় ব্যাগে চালানো খুব যন্ত্রণা। বাহ, জোস তো, সেই সুন্দর করছে তো। ও লিপু ভাই, কি একটু অবাকই হচ্ছেন মনে হয়? হ্যাঁ, যে হোয়াট ইজ দ্য ম্যাটার? আপনি কইতে কেন নাকি? আর এই বাইকটা কি? হ্যাঁ, এই নাম দেখেন সামনে কি লেখা আছে, এটা আমার বাইকের নাম। দিস ইজ মাই ব্র্যান্ড নিউ মোটরসাইকেল। রিসেন্টলি 2 ঘন্টা আগে নিছি। গুড। ঠিক আছে না? আমি কনফিউজ তো, আমি তো হেলমেটে তো চেহারা দেখতেছি না। যে স্পোর্টস বাইক নিয়ে তো শালার কমন নাকি? এই হচ্ছে ঘটনা। যাই হোক, এটা এখন ওপেনিং করে নাই না, করবে 14 তারিখে ওপেনিং। কিন্তু আমার তো তার আগেই লাগতো। আগে তো যে আজকে আসেন। না ওই জায়গায় হবে না। আপনার এই গাড়ি ভাই, এটা গাড়িটা সরান, জুয়েলা গাড়ি সরান। এই তো ভাই, কি অবস্থা? ভালো আছেন না? আপনার বহুত দিন পর দেখলাম মনে হয়। হ্যাঁ রে, বহুত দিন পর দেখলাম। ওকে, আমাদের হচ্ছে পোস্টার লাগানো হয়ে গেছে। এই যে দেখাই, ব্রাদার ইন আর্মস। এই যে ভাই ব্রাদার সব ছবি তোলায় ব্যস্ত। আর কোন ছবিটা দেখি? ও জোস, এই ছবিটা দিয়েন ভাই আমার মনে কইরা। যাই হোক, ভাই ব্রাদার সব চলে আসছে এখন, মানে এলোমেলো সব। এই যে গাড়ি, এখানে বাইক রাখা, তাবু রাখা। হ্যাঁ, পুরো এরিয়াটাই আমরা হচ্ছে আজকে দখল করবো একটু পরে, সন্ধ্যা নামার সাথে সাথে। মানে পুরো জায়গাটা হচ্ছে আমরা ক্যাম্পিং করে সুন্দর করে সাজায় জায়গাটাকে অর্গানাইজ করে তারপরে হচ্ছে আমরা আমাদের গেট টুগেদার শুরু করব। আর অলরেডি যে পোস্টার দেখতেই পাচ্ছেন, ব্রাদার ইন আর্মস গেট টুগেদার 2023। ওকে, চলেন তাহলে আমাদের অ্যাক্টিভিটি আস্তে আস্তে শেয়ার করি, পার্ট টু পার্ট। ঘটনা হলো যে বাইরে ভাই ব্রাদার মিলে ক্যাম্প ফায়ার করতেছে, সকলে গোল করে বসছে। আর যেহেতু আমাদের পুরা 2টা খাসি ম্যানেজ করা হয়েছে, ম্যারিনেট করা হচ্ছে। এই হচ্ছে দেখেন হচ্ছে খাসি, তত্ত্বাবধানে হেল্প করতেছে আমাদের শাহির ভাই। এই যে এগুলো হচ্ছে এখন সব মশলা মাখানো হবে, মাখায় তারপরে বারবিকিউ করা হবে। বাট এটা করা হবে কোন চুলায়? ওই যে ওভেনটা। এটা হচ্ছে ভাই প্রথমে বেক করা হবে। আচ্ছা, ও আজকে নতুন আনা হয়েছে। আচ্ছা, উদ্বোধন হবে আজকে।
এটা একটা ওভেন, এখানে প্রথমে বেক করা হবে, বেক করার পরে আমরা স্ট্যান্ড আছে, আচ্ছা আচ্ছা, স্ট্যান্ডের সাথে এটাকে শিকে গেথে আচ্ছা আচ্ছা, ওই ক্যাম্পফায়ারের যে কয়লাটা থাকবে ওইটার উপরে আমরা ঝুলাই দেব। ও ঝুলাই ওটাকে ঘোরাবো, সারা রাত এটা গরম হবে আর আমরা কেটে কেটে খাবো। আমি মানে সহ্য করতে পারতেছি না, তা অপেক্ষা করি মানে ফিলটা বুঝতে পারতেছেন এটা কি হবে। এখন বাইরে যে ক্যাম্প ফায়ার আছে, চলেন ক্যাম্প ফায়ার যেভাবে করতেছে ভাই ব্রাদার বসে আছে ওই জায়গাটাকে দেখাই। এই হচ্ছে দুইটা খাসি। আমরা কতজন লোক সংখ্যা আছি? আমরা অ্যারাউন্ড 35 থেকে 40 জন, দুইটা খাসি আমাদের জন্য এনাফ। ওকে ঠিক আছে। আমার ভালো লাগে না, আমি ছুড়ে দেই তোমার আকাশে, তুজে নিও তুমি আমাকে। আমাদের পার্টগুলো বলি, এই যে হচ্ছে আমাদের মানে আড্ডা চলতেছে এখন, আর এইদিকে হচ্ছে আমাদের বাইকগুলা, আর উপরে হচ্ছে আমাদের খাবার দাবারের মানে রাতের ডিনারের ব্যবস্থা চলতেছে। আর খাসি যে দুইটা ওটা আসলে মেরিনেট করে তারপর ওভেনে দিছে, ওভেনে দেওয়ার পর একটা খাসি হচ্ছে রেডি হচ্ছে, ওটা আমাদের রাতের যে ডিনার তার সাথে খাবো। আর একটা খাসি হচ্ছে এই যে দেখেন আড্ডা চলতেছে, আড্ডা শেষ হইলে পরে এইখানে যে কয়লা তৈরি হচ্ছে এই কয়লার উপর জালের উপর দিব বিশাল বড় খাসি, অল্প অল্প করে কাটবো আর খাবো, আর সবাই এরকম বসে বসে আড্ডা দেবো। অলরেডি ডিনারের আগে আড্ডা চলতেছে, এরপর আবার আরেকটা আড্ডা হবে। আর এই হচ্ছে তাবু অল্প কাটা, সবাই তাবুতে ঘুমাবে না, যারা তাবু নিয়ে আসছে, যেমন আমি তাবু নিয়ে আসছি, তাবুতে ঘুমাবো, আর ভিতরেও ঘুমানোর জায়গা আছে। আপাতত হচ্ছে আড্ডা চলতেছে, এই হচ্ছে ঘটনা। তারপর আমাদের এখানে ছোটখাটো একটা প্রোগ্রাম আছে, এই যে ব্রাদার ইন আর্মস, এখানে দাঁড়ায় একটু প্রোগ্রাম করবে, সবাই একটু বক্তব্য দিবে। এই হচ্ছে আমাদের অ্যাক্টিভিটি আর কি। তো মজাই হচ্ছে, এগুলো তো সব শেয়ার করা সম্ভব না, এখানে মজাদার সব টুরিং গল্পগুলো হচ্ছে, ভালোই খুব সুন্দর এনজয় করতেছি। আর ওই যে আকাশের চাঁদ দেখা যাচ্ছে, অনেক সুন্দর একটা পরিবেশ এখন। আমরা সবাই খাইতে বসে গেছি, আমাদের মুরগির মাংস, সালাদ আর হচ্ছে খিচুড়ি। এই যে দেখেন বিশাল বড় টেবিল, সবাই আছে। কিন্তু এটা আমাদের মূল খাবার না, এটা হচ্ছে জাস্ট একটা ফর্মালিটি, রাতের ডিনার আর কি। কিন্তু আসল খাবার হচ্ছে আমাদের খাসির বারবিকিউ, কিন্তু সেটা এখনো রেডি হয় না, যার কারণে আমাদের একটা এখন খাওয়ার কথা ছিল, আর একটা রাতে খাওয়ার কথা ছিল, তো ক্যান্সেল হয়েছে। এখন শুধু আমরা খিচুড়ি খাবো, রাতের বেলা হচ্ছে আমরা ক্যাম্প ফায়ারে হচ্ছে খাবো, খাসি বারবিকিউ খাবো। এটা হচ্ছে ঘটনা। ওকে, এই যে হচ্ছে আমাদের খাসির একটা অংশ, এই দেখতে পাচ্ছেন পুরোটাই যে নেওয়া হচ্ছে এখানে করে। আর আরেকটা হচ্ছে এই যে ফয়েল পেপারে দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে, এই যে অনুষ্ঠান শুরু হয়ে গেল। আমাদের ভাইরা সবাই দেখি ভাই, সবাই মিলে কেক কাটা হচ্ছে। তালিয়া তালিয়া দিয়ে শুরু করেন। ওকে, এই যে আমাদের খাসি চলে আসছে। ও ওয়াও, এখন কি এটা গরম হাত পুরবে তো এভাবে নিতে গেলে? আমি আপনাদের আপনার কি চিন্তা করতেছেন? ছিটতে কষ্ট হইতেছে? আমি ছিঁড়ে দিচ্ছি ভাই, লাজবাব লাজিজ। ও সবাই টেস্ট করা শুরু করে দিয়েছে ভাই। কে কে আছেন 5% নিজ দায়িত্ব। আস্তা খাসি এভাবে কখনো খাই নাই আগে। গুড মর্নিং, সারা রাত অনেক মজা করলাম। এখন বাজে অলমোস্ট 6:30। তাবু ঠাবু সবাই গুছাই ফেলছে, ওই যে একটা খাইতে হয়ে পড়ছে ওটাও গুছাচ্ছে, এই যে একটা বাকি আছে, আর সব এই যে প্যাক ট্যাক করা রেডি। এখন হচ্ছে আমরা বের হয়ে পড়বো যার যার উদ্দেশ্যে, কারণ এখানে থাকলে সারা রাত তো ঘুম হয় না, স্বাভাবিক ব্যাপার। যতটুকু হয়েছে ওইটাকে ঘুম বলা যায় না। এই যে দেখেন অবস্থা, এলোমেলো অবস্থা। তো এখন যাব, অনেক ভালো লাগছে আজকের এই প্রোগ্রামটা। ধন্যবাদ ভাই ব্রাদারকে এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করার জন্য। তো আগাইতে থাকি, সকালবেলা কুয়াশা কাটে না এখনো।